মারাত্মক নাক ডাকার চোটে পাশে কেউ ঘুমাতে পারছে না? এই সমস্যার 5টি সহজ সমাধান। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিতে পারেন। নাম্বার 1, ঘুমানোর পজিশন চেঞ্জ করুন। চিত হয়ে শোবেন না, যে কোনো পাশে কাত হয়ে ঘুমান। নাম্বার 2, মাথা একটু তুলে ঘুমান। একটি অতিরিক্ত বালিশ নিয়ে মাথা একটু তুলে ঘুমান, এতে নাক ডাকা থেকে রেহাই মিলবে। নাম্বার 3, ওজন কমান। মোটাদের নাক ডাকার প্রবণতা বেশি হয়ে থাকে। সঠিক ডায়েট ও এক্সারসাইজের মাধ্যমে ওয়েটকে নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার 4, ভালো ঘুম অভ্যাস করুন। যাদের ঘুম ভালো করে হয় না তারা বেশি নাক ডাকেন, তাই একটি নির্দিষ্ট টাইম মেনটেন করে ঘুমানো প্রয়োজন এবং দিনে 8 ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। নাম্বার 5, মোরিঙ্গো ফাইটোশন। এই প্রোডাক্টটি আপনারা 6 মাস ব্যবহার করতে পারেন, নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পাবেন। অনলাইন পারচেস লিংক ও হেলথ কনসালটেন্টের নাম্বার কমেন্ট বক্স ও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।